è eso. Dice pausa তোমার ছবি তুলছি খাবার দে খাবার দেব নেবে বিস্কুট দে ও বাবা ও পোজ দিচ্ছে सब्जी बाजार रोचे से देखते सब्जी बाजार कल के भाई को नहीं है तो कल जा तो जा तो जी मार्केटे एसे मार्केट स्वर्गद्वार आगे एक मार्केट तो ये अपनी सब्जी मार्केट तो ये मार्केटे अपनी समस्त रकम जिनिस ही पे जाचा सब्जी थे आरम्भ कर एकदम आपनर शुकनो लंका अब्दि सब किचु पे जाने जरा होटेल खबर पचंद करें ना हम तो प्रिपारेशन ना नहीं पुरी घूरते क्योंकि होटेल खबर अत पचंद करें ना ता जो चान तो समस्त किचु तो होटेले हलिडे होमगुलो है किंबा आदार्स अनेक जायगा आछे जेखान थेके आपनी कड़ाई पत्तो बा भाड़ा पेये जाबेन एबं तार साथे साथे आपनी चाइले एरकम बाजार थेके एकदम पुरो घरोया परिवेशेर मतो बाजार करे रान्ना करे खेते पारेन। तो एई बाजारे आपनी काचा सब्जी थेके फल थेके मशलापाती एबं थार्मोकलेर पाता कन्टेनार समस्त किछु किन्तु एबार पेये जाबेन। तो चलून आम्रा तो मोटामुटी बाजारटा क्रस करे ही गेछी तो एबार जाबो आम्रा माछ बाजारेर दिके। तो देखुन एई दिके रास्ताटा एकटु बाँदिके बेके गेलेई आम्रा माछ बाजारे चले जाबो। तो एई छोट्टो बाच्चा मेयेटिके देखे आमार छोटोबेलार कथा खूब मने पड़छे। छोटोबेलाओ आम्रा आमादेर बाबा मायेर साथे एइभाबेई माछेर बाजारे जेतम बाबा मायेर हात धरे। तो ये अपनारा भैराइटिस रकम माछ पे जा समुद्रे धारे तो अनेक माछ बिक्री होच्छिलो किन्तु सेगुलोर तुलनाय किन्तु एखाने आपनी दामटा कम पाबेन। एटा जत समय एकटु पाइकारी मार्केटेर मतो एखाने आपनी देशी माछो पेते पारबेन लोकाल देशी माछ एछाड़ा सी फिस जेगुलो हय पमफ्लेट भेटकि चिंगड़ी एइसब माछो आपनारा पाबेन एबं अनेकटाई किन्तु आमार मते अनेकटाई ठीकठाक प्राइसेई आपनारा पाबेन। जेमन एपाशे रयेछे भेटकि एदिके रेखेछे देखुन छोटो छोटो चारापोना एदिके रयेछे चिंगड़ी चिंगड़िरो अनेक रकमेर भैराइटिस एकटु छोटो एकटु बड़ो एरकम रयेछे एई जे भेटकि माछ भोला माछ एई जे पमफ्लेट रयेछे एखाने पमफ्लेट दु रकमेर एकटु छोटो एकटु बड़ो एरकमो रयेछे। तो एखान थेके आमार मने हय आपनादेर माछ जदि आपनारा खेते चान तो एखान थेके जदि ए मार्केटटा थेके आपनारा नेन ताहले किन्तु आपनारा अनेकटाई सुविधाय पाबेन। तो एखाने किन्तु आरो एकटा जिनिस होलो आपनि होयतो माछटा सुविधाय पेलेन ठिकई किन्तु माछ छाड़ानोर जन्य एखाने लोक पावा जाय एबं सेटटा किन्तु अनेकटाई आपनार बेशी पड़े जाय। तो जेमन एखाने आपनि देशी कई देखतेई पाच्छेन आर देशी कई एखाने बेचे दिच्छे आपनादे तो ये माछ छाड़ाते ही किन्तु ओरा अनेकटा करे प्राइस निये नेय। तो आमार आर भाईर एखन बाजार करा हये गेछे तो आमरा दुजोने एखन बेरिये माने बाजार थेके बेरिये एखन होटेलेर दिके जाच्छि। तो आमरा जे रास्ता दिये जाच्छि तो एखाने एकटा काकातुआ खाजार जे दोकान सेटा रयेछे
তো অনেকেই কাকাতুয়া অরিজিনাল কাকাতুয়া আদি এরকম নাম দিয়ে রেখেছে, তো এখানের খাঁচাটাও কিন্তু খারাপ না। যা আদা বাড়ছে, আজকে আমাদের করিনি, থাক খাও, ভালো কাঁচা রয়ে গেল, আদা তো কাঁচাই। হ্যালো বন্ধুরা, সবাইকে পারাস লাইফে স্বাগত জানাই। তো এখন আমরা আজকে আমাদের পুরীতে তৃতীয় দিন, তো আমরা এখন যাব স্বর্গদ্বার। তো এখন আমরা সবাই যাচ্ছি, এই যে পিছনে আমাদের ভাইয়ের বউরা আছে আর আমাদের বাচ্চা বাটিরা রয়েছে, এই যে আমি তো দেখতে পাচ্ছি না রোদের জন্য, আর যাচ্ছি চলো। আর তোকে দেখা যাচ্ছে না, দেখ আজকে কুয়াশা নদী আবার রোদের দিন, মানে কোনটা সেটা কোনটা হবে সেটাই ভাবতে পারছি না। কি বলে কোন চারিদিকে, এদিকে সমুদ্র রয়ে যাচ্ছে আর এদিকে আমরা যাচ্ছি গোল্ডেন বিচ। হ্যাঁ আমরা যাচ্ছি, এখন আগে স্বর্গদ্বার যাব, তারপর ওখান থেকে আমরা গোল্ডেন বিচ যাব। আর এই যে দেখুন, আর আজকে পুরো একটা কুয়াশা ভরা দিন, বাজে 8টা কিন্তু এখনো চারিদিকে কুয়াশা, রোদ উঠে গেছে কিন্তু এই দেখুন। এখন চলে এসেছি স্বর্গদুয়ারে। তো আসলে স্বর্গদুয়ার হচ্ছে একটা শ্মশান, তো এখানে এটাকে বলা যায় মহাশ্মশানও বলা হয়। কোনোরকম বিধিনিষেধ নেই যে কেউ এই শ্মশানে আপনি প্রবেশ করতে পারেন, এখানে দাহ কার্য চলছে ওই দূরে। এখানে কথায় আছে যে এখানে নাকি কখনো চিতা ঠান্ডা হয় না, সব সময় দাহ কার্য চলতেই থাকে। স্বর্গদ্বার থেকে বেরিয়ে এলেই পাশেই একটা আপনি মন্দির দেখতে পাবেন, তো এই মন্দিরটা যমরাজের মন্দির। তো আগে এই মন্দিরটা আমি না দেখলেও পরবর্তীকালে এই মন্দিরটা দেখে মোটামুটি ভালোই লাগলো, এটা যমরাজের মন্দির। তো বন্ধুরা আমরা এখন আছি ব্লু ফ্ল্যাগ বিচে। তো এখানে একটা সমস্যা হয়েছিল, আমরা যখন রাস্তায় জিজ্ঞাসা করেছিলাম যে গোল্ডেন বিচ, কিন্তু গোল্ডেন বিচ বললে ওরা ঠিক বলছিল যে পুরীর মেন বিচটাকে, কিন্তু আপনাদেরকে ওর জন্য ব্লু ফ্ল্যাগ বিচ বলতে হবে, তাহলেই আপনারা সঠিক জায়গাতে আসতে পারবেন। কেননা এই বিচটার নাম গোল্ডেন বিচই, কিন্তু বাইরে থেকে এর নাম যেটা হোর্ডিং দেওয়া আছে সেটা হচ্ছে ব্লু ফ্ল্যাগ বিচ। কি কি প্রসেস আছে এই বিচে ঢোকার জন্য সেগুলো আগে আমরা একটু জেনে নেব, তারপর আমরা বিচে আসবো। তো এখন আমরা মেনলি এনকোয়ারির জন্য এসেছি, তো সঙ্গে আছে ভাই, আর এই যে আমাদের পুচকে দেখছো, তো আমরা সবাই কিন্তু হেঁটে এসেছি, আর আমাদের পুচকে কিন্তু মানে ভীষণই স্ট্রং বোঝা যাচ্ছে। আর আমাদের সঙ্গে আছে রিয়া, যে প্রায় হাঁপিয়ে গেছে, তাও বিচটা দেখে মনে শান্তি পাচ্ছে। আর আমি তো আছি, যে ক্যামেরার পিছনে আছি। তো আমরা এখন টিকিট কাউন্টারে চলে এসেছি, তোমাদের দেখিয়ে দেবো। তো এই দিকে দেখ, এখানে যে টিকিটের নামটা দেখতে পাচ্ছেন ডলফিন, এই টিকিটটা দেখে হয়তো আপনাদের মনে হতে পারে যে এটা হয়তো আমরা এই বিচে ঢুকলে এন্ট্রি নিলে ডলফিন দেখতে পারবো, আদৌ কিন্তু তা নয়। আসলে ডলফিন হচ্ছে এখানে টিকিটটার নাম, এখানে আপনি ঢুকলে 3 ঘন্টার জন্য ঘোরাঘুরি করতে পারবেন, আর এই টিকিটের মূল্য 20 টাকা। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, আপনাদের সুবিধার্থে আমি গোল্ডেন বিচের লেআউট ম্যাপের দিয়ে দিয়েছি, তো আপনারা একটু দেখে নেবেন। আর বন্ধুরা যদি আমার ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পারাস লাইফ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর নিত্য নতুন ভিডিওর জন্য বেল আইকনটিতে ক্লিক করে রাখতে হবে। ফিরে আসছি নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে পরে।